হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল সিদ্দিক টেকের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। তো আজকে বরাবরের মতো একটা কাজ নিয়ে আসছি। যে কোনো ওয়াটার ড্যামেজ ফোনের মূলত প্রবলেম বেশিরভাগই আসে অ্যান্ড্রয়েড ফোনগুলোর জন্য। তার এলসিডি রেবনের হাই ভোল্টেজের লাইনটা বার্ন হয়ে পুড়ে গেলে এই লাইনটা আমরা অবশ্য রিপেয়ার অনেকে করতে পারি, অনেকে করতে পারি না। তবে কি ধরনের ইকুইপমেন্ট লাগবে রিপেয়ার করতে গেলে সেই ইকুইপমেন্টগুলো দিয়ে আমি আজকে আপনাদেরকে ছোট একটা কাজ করিয়ে দেখাবো, এবং খুব ইজিলি কাজটা যে করা যায় সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা দেখতে আমাদের সাথে থাকুন, এবং পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। শুধুমাত্র একটা ঘড়ির যে কয়েলটা থাকে, এই কয়েলের যে ওয়্যারটা ব্যবহার করলে আপনি এই কাজটি করতে পারবেন। সো চলুন আমরা ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো আজকের যে ভিডিওটা, এটা হচ্ছে স্যামসং V141 ওয়াটার ড্যামেজ ফোন দেখতে পাচ্ছেন। ওয়াটার ড্যামেজ ফোন, আর এটাতে খোলার পরে দেখলাম যে সেট চালু হয় কিন্তু ডিসপ্লেতে কোনো লাইট আসে না। দেখলাম রেবনের প্রবলেম, রেবন থেকে দুইটা হাই ভোল্টেজের লাইন বার্ন হয়ে গেছে। এই মুহূর্তে আমরা এই ধরনের কাজ কী করি, ডিসপ্লে চেঞ্জ করে দিই অনেকেই কঠিন মনে করে। দেখেন এখানে লাইন মিস লাইনগুলো দেখাচ্ছি। এখানে একটা লাইন মিস এবং এখানে একটা লাইন মিস, এই দুইটা লাইন মিস। তো আমরা এই লাইন মিসগুলাই কীভাবে জাম্পার করা যায় সেটা করে আপনাদেরকে দেখাবো, এবং দেখে যদি আপনারা একটু উপকৃত হন। চলুন আমরা কাজে চলে যাই। দেখাতে হবে বন্ধুরা, কারণ হচ্ছে এখানে নাই, জুমটা করলে খুব একটা ক্লিয়ার দেখতে পাবেন না। তো দ্যাটস ওয়াই প্রবলেম হতে পারে। তার একটা লাইট দিয়ে দিলাম, তারপর জুম করে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে আমাদের দোকানের নাম নিউ মোবাইল জোন। আমরা একটা কার্ড ইউজ করব। আমাদের দরকার টেপটা দরকার, কাগজের টেপ। টেপটা একটু কেটে নেব, যতটুক দরকার অতটুক। কেটে নিলাম একটু। প্রথমে আগে এই পাশের জাম্পারটা করে নেবো, পরে এই পাশেটা করবো। এই জন্য আগে এক পাশে লাগিয়ে নিলাম, এক পাশে লাগিয়ে নিলাম। তারপরে আমরা জাম্পার করার জন্য এই ধরনের পাতলা কয়েল লাগবে। অবশ্যই দোকানে যেরকম কিনতে পাওয়া যায় সেগুলো না, এগুলো ঘড়ির কয়েল, এগুলো ইউজ করতে হবে। এবং আয়রনের বিটটা ভালোভাবে চেষ্টা করে নিতে হবে বন্ধুরা। আচ্ছা, জাম্পারের জন্য এটা রাখলাম। তো আমরা আগে যেটা করে নেব সেটা অবশ্যই আপনার ম্যাগনিফাই গ্লাস বা যেটা দিয়ে আপনি দেখতে সুবিধা হয়, লাইন তো সেটা আগে দেখে নেবেন। আমি আগে এটা দেখে নিচ্ছি। আমার লাইনটা দেখাচ্ছে, দুইটা লাইন শুধু নষ্ট। তো আমি আগে এটা যে প্রিন্টেড কপার উপরে যে প্রিন্টেড যে
লেয়ার দেওয়া থাকে, লেয়ারটা উঠায় আমি ওখান থেকে ঢালাই ধরানোর চেষ্টা করবো। তো এটাই, এই জন্য আমি এন্টি কাটারের ইউজ করব। এন্টি কাটারের মাথা একটা ফেলে নিচ্ছি। ঢালাই কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন টেপটা খুলে দেব। এটা ওয়াশ করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে ফোনটা রিপেয়ার করা হলো। এটা এই হচ্ছে এখনকার কন্ডিশন, এই হচ্ছে রিপেয়ারের রেবনটা রিপেয়ার করা হলো। তো আপনারা যে কোনো হাই ভোল্টেজ লাইন প্রবলেম হলে রেবন রিপেয়ার করতে পারেন, অবশ্যই ফ্লেক্সিবল তার দিয়ে করতে হবে। তো আমরা এখন এটা চেক করে দেখবো যে আমাদের আসলে রিপেয়ার কমপ্লিট হয়ে গেছে রেবনের কাজ থেকে। এখন আমরা চেক করে দেখবো যে এটাতে লাইট বা ডিসপ্লে আসে কিনা। লাইট আসতো না, যদি এটা হাই ভোল্টেজের লাইট আইসির সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে দেখতে হবে। তো এমনিতে রেবনের কাজ হয়ে গেছে, যদি রেবনের জন্যই প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই ফোনটা রান হবে এবং সব কিছু শো করবে। তো ওটাই চেক করব পাওয়ার দিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাজটি সাকসেসফুল হয়ে গেছে। তো আমরা এলসিডিতে আমরা গ্রাফিক্স পেয়েছি এবং লেখা পেয়েছি, সব কিছুই আসছে। তো এটা কমপ্লিট হয়ে গেছে কাজটা। এই ধরনের কাজ আপনারা দেখে যদি করতে চান করতে পারবেন, কিন্তু
দেখতে অনেক ডিফিকাল্ট রাফ, কিন্তু আপনারা যদি ইজিভাবে নেন তাহলে অবশ্যই আপনার জন্য ইজি হয়ে যাবে। তো ওকে, কাজটা খুব ছিল, টাইমের ছিল। আশা করি আপনাদের ভালো লাগছে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং অন্যকে শেখার জন্য ভিডিওটা সেন্ড করবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।